প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমির উদ্দিন অ্যান্ড সন্সের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের নতুন যে শাড়িগুলো এসেছে, বিশেষ করে সিল্ক ফেব্রিকের উপর এইগুলো। আমাদের প্রত্যেকটি কালেকশনই ভিউয়ার্সরা নতুন এবং পিওর সিল্কের উপরে, ও ডিজাইনগুলো অনেক সুন্দর। আজকের যে ভিডিওটি করছি, প্রত্যেকটি প্রোডাক্টই থাকছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, প্রত্যেকটি কালার পেস্টাল কালারের উপরে। এবার আমরা শাড়িগুলো খুলে দেখব। এইগুলি ভিউয়ার্সরা 2022-এর একদমই নতুন কালেকশন এবং সম্পূর্ণ সিল্ক ফেব্রিকের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, ক্রেপ সিল্ক হওয়ার কারণে লাইটটা একটু রিফ্লেক্ট করছে, হয়তো আপনারা কালারটা ঠিকমতো বুঝতে পারছেন না, তবে বাস্তবে দেখতে শাড়িগুলো অনেক সুন্দর। এটা বডি পোর্শন, বডিতে ছোট ছোট বোটা কাজ করে দেওয়া আছে, জারি এমব্রয়ডারি ও মাল্টিমিনা ওয়ার্ক থাকছে বডিতে। এবং বর্ডার পোর্শনটা অনেক গর্জিয়াস। আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক গর্জিয়াস একটা বর্ডার। এবং পুরো বর্ডারটাই থাকছে জারি এমব্রয়ডারি এবং মাল্টিমিনা কাজ, সাথে সিকুইনের কাজও থাকছে। ভিউয়ার্সরা, ক্রেপ সিল্কের উপর যখন লাইটটা একটু পড়ে, কালারটা সামান্য একটু চেঞ্জ হয়, আর এটাই অরিজিনাল ক্রেপ সিল্কের বৈশিষ্ট্য। আর আমরা একটু ব্লাউজ পোর্শনটা দেখি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্লাউজ পোর্শনটা অনেক গর্জিয়াস। এখানেও জারি এমব্রয়ডারি এবং মাল্টিমিনা কাজ আছে। এই পুরো কাজটাই চলে যাবে আপনার ব্যাকে, এটা থাকবে আপনার হাতে। ওকে, আমরা এবার আরেকটা কালার দেখব। এটা 4টা কালার কম্বিনেশন, 4টাই অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বর্ডারটা অনেক গর্জিয়াস, মাল্টিমিনা ওয়ার্ক থাকছে। বাস্তবে শাড়িগুলো অনেক সুন্দর। এটা বডি পোর্শন, জারি এমব্রয়ডারি প্লাস থাকছে মাল্টিমিনা ওয়ার্ক, সেম কনসেপ্ট। এটা বর্ডার পোর্শন। কালারটা অনেক ইউনিক পেস্টাল কালার। এবার আমরা আর একটা কালার দেখব। স্কিন কালার, লাইট পেস্ট কালার। সেম কনসেপ্ট, বডি বর্ডার পোর্শন। বর্ডারটা অনেক গর্জিয়াস, মাল্টিমিনা ওয়ার্ক সাথে সিকুইনের ওয়ার্কও থাকছে। আশা করছি ভিউয়ার্সরা এই ডিজাইন সম্বন্ধে আপনার একটা বিশেষ ধারণা আসছে। এবং আমরা এই শাড়িগুলোর প্রাইস আমাদের এখানে ফিক্স না। এই শাড়িগুলোর প্রাইস রেঞ্জ হয়ে থাকে আমাদের এখানে 7,500 থেকে 8,500-র মধ্যে। এবার আমরা পরবর্তী ডিজাইনটা দেখব। এটারও 4টা কালার কম্বিনেশন, 4টাই অ্যাভেলেবল আছে, সবগুলো পেস্টাল কালারের উপরে। ভিউয়ার্স, শাড়িগুলো আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুমের লোকেশনটা দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, আমরা আছি রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেব বাজার কাপড় পট্টিতে, এবং আমাদের শোরুমের নাম হচ্ছে জমির উদ্দিন অ্যান্ড সন্স।
আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে ডান দিকে দেখানো নাম্বারে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং আমার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা শাড়ি, ফুল বডি ভরাট কাজ করে দেওয়া আছে, যাকে আমরা জংলা কাজ বলি, এবং পুরো বডিতেই থাকছে গোল্ডেন জারি এমব্রয়ডারি মাল্টিমিনা ওয়ার্ক, সাথে ম্যাচিং সুতার একটা এমব্রয়ডারিও কাজ থাকছে। দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা কাজ, এবং বর্ডার পরিশ্রমে থাকছে জারি এমব্রয়ডারি এবং মাল্টিমিনা ওয়ার্ক। বর্ডার পোর্শন এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। আমরা আঁচলটা দেখি, ব্লাউজ পোর্শনটা দেখি। ব্লাউজটা অনেক গর্জিয়াস, পুরো ব্লাউজ পোর্শনে এরকম বর্ডার আছে, যেটা আপনাদের ব্যাকে এবং দুই হাতে পড়বে। অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, জারি এমব্রয়ডারি এবং মাল্টিমিনা ওয়ার্ক থাকছে ব্লাউজ পোর্শনে। এবং আমরা আরেকটা কালার দেখব, অ্যাশ কালারটা দেখি। ভিউয়ার্সরা, জমির উদ্দিন অ্যান্ড সন্স নামে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। আপনারা যারা আমাদেরকে অনলাইনে ফলো করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ডান পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ডিজাইন নিয়ে আসবো আপনি সাথে সাথে একটিকে নোটিফিকেশন পেয়ে যাবেন। এটা লাইট অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম কনসেপ্ট, পুরো বডিতে ভরাট কাজ, জারি এমব্রয়ডারি মাল্টিমিনা ওয়ার্ক, সাথে থাকছে ম্যাচিং সুতার একটা কাজ। এটা বর্ডার পোর্শনটা অনেক গর্জিয়াস একটা বর্ডার। পুরো বর্ডার পোর্শনে মাল্টি সুতার একটা ফ্লাওয়ারের কাজ আছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। কালারটা অনেক গর্জিয়াস। এবার আমরা বেবি পিঙ্ক কালারটা দেখব। ভিউয়ার্স, ক্রেপ সিল্ক হওয়ার কারণে লাইটটা যখন পড়ে কালারটা সামান্য একটু চেঞ্জ হয়, এই জন্য হয়তো আপনার কালারটা ঠিকমতো বুঝতে পারছেন না। বাস্তবে কালারগুলো দেখতে, শাড়িগুলো দেখতে অনেক সুন্দর, আর এটাই অরিজিনাল ক্রেপ সিল্কের একটি বৈশিষ্ট্য। ভিউয়ার্স, এই শাড়িগুলোর প্রাইস রেঞ্জ হয়ে থাকে আমাদের এখানে 5,000 থেকে 6,000 টাকা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।